सब्सक्राइब करून तुम्हारा हमारे यूट्यूब चैनल मुंबई लाइव। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি বলবো যারা আইপিএস ইউজ করেন ইউজারের জন্য। তো আমরা মানে এক সময় ভাবি যে আইপিএস এর জন্য কি ধরনের ব্যাটারি ইউজ করব। তো এটা আমরা দেখতে পাচ্ছি যে লুমিনাস একটা আইপিএস 650 ভিএ মেশিন, ইকো ওয়াট প্লাস। তো এটা একটা মডেল, আর এটা হচ্ছে 650 ভিএ মেশিন। তো আজকে আমরা জানবো যে আসলে আইপিএস এর যে ব্যাটারি থাকে, যে আমরা লিড অ্যাসিড ব্যাটারি ইউজ করব না ড্রাই সেল ব্যাটারি ইউজ করব, আর কোন ব্যাটারিটা ইউজ করলে সবচেয়ে আইপিএস এর জন্য ভালো হবে। তো আমি প্রথমেই আপনাদেরকে একটা কথা বলতে চাই যে আইপিএস এর ক্যাটাগরির উপরও ব্যাটারি ডিপেন্ডেন্ট আছে। যারা এসিআর টাইপ আর হলো রিলে টাইপ, আমি একটি ভিডিওতে বলেছিলাম যে এসিআর টাইপ আর হলো রিলে টাইপ। তো এই দুটো পার্থক্য হচ্ছে যে যেটা লোকাল আইপিএস, আসলে সেই লোকাল আইপিএস যদি হয় তো লোকাল আইপিএস দেখবেন যে ব্যাটারি একটা চার্জিং এর ক্ষমতা আলাদা থাকে, আর যেটা আইপিএস এর সেটা চার্জিং এর ক্ষমতা একটা আলাদা থাকে। তো সেক্ষেত্রে যদি আমরা বিবেচনা করতে যাই, তো আমি এই বিষয়টি নিয়ে বলবো যে যারা ব্যাটারি ইউজ করবেন ড্রাই ব্যাটারি, তাদের জন্য কি ধরনের আইপিএস প্রয়োজন বা কোন আইপিএস এর সাথে ড্রাই ব্যাটারি ইউজ করা যাবে, আর পানি ব্যাটারি কোন কোন ব্যাটারির সাথে ইউজ করতে পারবেন। তো আমি আপনাদেরকে সব বলি, তার আগে এই আইপিএসটা আমি আপনাদেরকে দেখাই পুরো ডিটেলসটা। তো এটা হচ্ছে একটা লুমিনাসের আইপিএস, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা লুমিনাসের একটা আইপিএস। এটা একটা ভালো আইপিএস। তো দেখুন, আপনারা দেখুন, আমি কিন্তু এখানে ড্রাই ব্যাটারি লাগায় চার্জে দিয়ে রাখছি। আমার ব্যাটারি কিন্তু চার্জ এখানে ফুল হয়ে গেছে অলরেডি, চার্জ ফুল। তো যারা দেখেন, এই যে দেখুন লুমিনাসের পিছনের সাইডটা দেখতে পাচ্ছেন। তো পিছনে পরিচয় করে দেওয়ার মতো কিছু নেই, তারপর আমি দিচ্ছি যে এখানে একটা আউটপুট সকেট আছে, যে সকেট অনেক ভালো সকেট, 13 এম্পিয়ার একটা সকেট। এখানে প্রোটেকশনের জন্য একটা ফিউজ আছে, আর এখানে দেখতে পাচ্ছেন কিছু সুইচ আছে। এই যে ভিতরে দেখুন, এই যে ভিতরে কিছু সুইচ আছে একটা, এটা হচ্ছে ব্যাটারি চার্জিং এর জন্য যে সুইচটা আছে এটার জন্য। আর তো দেখতে পাচ্ছেন ব্যাটারি পজিটিভ নেগেটিভ একটা মেশিনের ফ্যান আছে। আইপিএসটার ফ্যানটা অনেক ভালো দেখার জন্য, মানে হিট হয়ে গেলে সেই ফ্যানটা মানে নর্মালি যে কুলিং ফ্যানটা থাকে সেটা। তো আর কিছু বলার নেই। তো এখন বলি যে আপনারা কিভাবে করবেন। তো আমি বলতে চাচ্ছি যে দেখুন, এটা কিন্তু একটা সাইন ওয়েভ আইপিএস। তো এই যে সাইন ওয়েভ আইপিএস এর সাথে কিন্তু আমি দেখেন ড্রাই ব্যাটারি লাগাই রাখছি। এটা দিয়ে আমি চার্জ করতেছি, যা চেক করবো সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। তো এর আগে কথা বলতে চাই যে যারা সাইন ওয়েভ, যাদের এই সাইন ওয়েভ আইপিএস আছে, লুমিনাস কন, তারপর অনেক ধরনের যেগুলো সাইন ওয়েভ, যেগুলো লোকাল না, এসিআর টাইপ চার্জ করে, আর সেগুলোতে আপনি ড্রাই সেল ব্যাটারি ইউজ করবেন। ইউজ করলে হবে কি, ড্রাই সেল ব্যাটারি ইউজ করার একটাই ফায়দা হচ্ছে যে আপনারা যে ব্যাটারিটা ইউজ করবেন সে ড্রাই সেল ব্যাটারিটা অনেক ভালো, বা ব্যাকআপ টাইম ভালো পাবেন, লং ব্যাটারি লাইফ লংজিভিটি হবে। তারপরে অনেক দিকে সুবিধা পাবেন, ব্যাটারিতে পানি দিতে হবে না, এমন কোনো ইয়ে নাই যে আপনাকে পানি দিতে হবে। আর এগুলোর সাথে পানি ব্যাটারি ইউজ করতে পারবেন, আবার ড্রাই সেল ব্যাটারি ইউজ করতে পারবেন। আবার লোকাল যে ক্যাটাগরি আইপিএস আছে, যে ওই যে আমি দেখাচ্ছি যে স্ক্রিনে যেটা আপনি দেখতে পাচ্ছেন, যে লোকাল ক্যাটাগরি আইপিএস গুলো আছে, সেই লোকাল আইপিএস গুলোতে আপনি ড্রাই সেল ব্যাটারি ইউজ করতে পারবেন না। কেননা ড্রাই সেল ব্যাটারি ইউজ করলে হবে কি, এখানে রিলে টাইপ চার্জিং এর একটা অপশন থাকে, সেক্ষেত্রে ব্যাটারিটা কিছুদিনের ভেতর নষ্ট হয়ে যায়, 1 বছর 1.5 বছর এর ভেতরেই নষ্ট হয়ে যাবে ব্যাটারিটা। এটা আমরা বেশ কয়েক জায়গাতে আমরা লাগাইছিলাম। তো সেখানে দেখুন, আমরা অলরেডি একটা লাগাও রাখছি, এই যে দেখতে পাচ্ছেন এই মেশিনটাতে আমরা অলরেডি লাগা রাখছি, যে নিচে দেখতে পাচ্ছেন ড্রাই সেল ব্যাটারি। তো অলরেডি আমরা একটাখানে লাগিয়ে রাখছিলাম। তো আমাদের ওইখানকার ব্যাটারি, এই যে পিছনের যে ব্যাটারিটা দেখতেছেন, এই ব্যাটারিটা ওখানে লাগানো ছিল, ওটার সাথে ওটাও ছিল। তো দুটাই নষ্ট হয়ে গেছে ওই ব্যাটারি ওই মেশিনের কারণে। পরে আমরা আবার দুটো লাগা রাখছি আমাদের কাছে, যেহেতু ব্যাটারি নেই। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো যে যারা এইগুলো মানে ভালো, মানে সাইন ওয়েভ আইপিএস ইউজ করেন, তাদের জন্য ড্রাই সেল ব্যাটারি ইউজ করলে সবচেয়ে বেটার হবে। তো আমি আজকে আপনাদেরকে বলতে চাই যে যারা লোকাল আইপিএস এর সাথে বা লোকাল আইপিএস এর সাথে যারা ব্যাটারি লাগাইতে চাচ্ছেন যে ড্রাই সেল ব্যাটারি, তারা অবশ্যই লাগাবেন না, তারা পানি ব্যাটারিটাই লাগাবেন।
লোকাল আইপিএস এর জন্য পানি ব্যাটারিটাই অনেক বেটার হবে, অনেক ভালো। আর যারা এই ব্যাটারিগুলো মানে যে এই ধরনের ইউপিএস ইউজ করবেন তারা পানি ব্যাটারি বা এই লোকাল ড্রাই সেল ব্যাটারি ইউজ করতে পারবেন। তাদের জন্য দুটাই এই মেশিনগুলোর জন্য দুটো মেশিন দিয়ে ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অল সিলেক্ট করে রাখবেন। তো হয়তো আপনারা বুঝতে পারছেন যে আপনারা কি ধরনের ব্যাটারি ইউজ করবেন। তারপর আর একটা জিনিস বলতে চাই যে এই ড্রাই সেল ব্যাটারিগুলো দেখতেছেন, এই ড্রাই সেল ব্যাটারি কিন্তু সবচাইতে অনেক যে পানি ব্যাটারি থেকে কিন্তু প্রাইস ডাবল, মানে প্রাইসগুলো একটু বেশি, একটু বলতে কি অনেকেই বেশি। তো আপনারা যারা মনে করেন যে আমরা ড্রাই সেল ব্যাটারি লাগাবো, পানি দিতে হবে না, তারা আপনারা জেনে রাখেন যে কিছু তাদের জন্য। তো এখানে একটা সুবিধা হচ্ছে যে এটা ব্যাটারি লংজিভিটি ভালো হবে, তারপরে আপনার ব্যাটারিতে পানি দিতে হবে না, এগুলো অনেক একটা ইয়ে আছে। আর এখনকার সাইন আইপিএস গুলো যেগুলো আছে সেগুলো কিন্তু আপনার বেশি পানি শুকায় না, যেগুলো লোকাল আইপিএস মূলত সাদা সেগুলো দিয়ে পানি শুকায় যায়। তো বন্ধুরা, আমার চ্যানেলটিতে নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।